এটা হচ্ছে আমাদের ঘর। এই ঘরে আমরা যখন প্রবেশ করতে চাইবো তখন আমরা প্রবেশ করতে পারবো না, কারণ এই দরজাটি খুলবে না। তখন আমরা কিন্তু আমরা এই দরজাটিতে আমরা আমাদের পাসওয়ার্ড দিব যে 1 2 3, তখন দরজাটি খুলে যাবে এবং ঢুকতে পারবো এবং আমরা দরজাটা বন্ধ করে দেবো। এখন আমরা ঘরের ভিতরে প্রবেশ করলাম। ঘরের ভিতরে প্রবেশ করার পরে এই যে এখন তো আমাদের পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন নেই। তখন আমরা কি করব, এই যে ঘর ভিতরে আসলাম এবং ঘর থেকে বের হওয়ার সময় যে এখানে একটি বাটন এখানে একটি পুশ বাটন থাকবে, যে এখানে বা দরজার পাশে একটি পুশ বাটন থাকবে। এই পুশ বাটনটা আমরা এখানে রেখেছি বর্তমানে। এই পুশ বাটন থেকে প্রেস করলেই দরজাটা স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। এই দেখেন দরজাটা খুলে যাবে। এই পুশ বাটনটি প্রেস করলেই দরজাটা খুলে যাবে এবং আমরা বেরোতে পারবো। কিপ্যাড বেস ডোর লক করার জন্য আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটি কিপ্যাড, একটি আরডুইনো, একটি ব্রেডবোর্ড এবং রিলে মডিউল এবং সলিনয়েড লক, কিছু জাম্পার কেবল, একটা 10K রেজিস্টার এবং একটা পুশ বাটন। তো প্রথমে আমি এই যে কিপ্যাডের সাথে জাম্পার কেবলগুলো কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করার পর এই যে দিক থেকে ডি দিক থেকে যেটা প্রথম সেটা যাবে আরডুইনো 2 নম্বর পিনে। এটা আরডুইনো 2 নম্বর পিন, আরডুইনো 2 নম্বর। এরপরটা যাবে আরডুইনো 3 নম্বর পিনে, এরপরটা 4 নম্বরে, অনুরূপভাবে বসিয়ে নিচ্ছি সবগুলা। এখন আমরা ব্রেডবোর্ডে একটা পুশ বাটন বসিয়ে নিব। এই যে একটা পুশ বাটন বসিয়ে নিলাম এবং পুশ বাটন বসানোর পর আমরা এই যে এখান থেকে পুশ বাটনের কর্নার থেকে একটা রেজিস্টার বসাবো এবং এটাকে এখানে বসিয়ে দিব। রেজিস্টার বসালাম। এখন কি করব, আমরা যে পুশ বাটনের এক প্রান্ত দেব, আমরা এই অপর প্রান্তটা যে প্রান্তে আমরা রেজিস্টার বসাই নাই সেই প্রান্ত দেব আমরা 5 ভোল্ট। আমরা 5 ভোল্ট দিলাম এবং যে রেজিস্টার যে প্রান্তে বসিয়েছি সে মানটা দেবো আমরা গ্রাউন্ড। এই যে আমরা এখান থেকে গ্রাউন্ড দিচ্ছি, বি ইন গ্রাউন্ড। আচ্ছা, আমরা 5 ভোল্টটাও এখান থেকে দিই, বি ইন গ্রাউন্ড 5 ভোল্ট। এই যে বি ইন গ্রাউন্ড 5 ভোল্ট। আচ্ছা, 5 ভোল্ট দিলাম। আমরা একটা এলইডি বসিয়ে নিব 12 নম্বর পিনে এবং যে প্রান্ত থেকে আমরা রেজিস্টার বসাইছিলাম সে প্রান্ত থেকে একটা পিন নিব আরডুইনোর A0-তে। এখন আমরা আরডুইনোটিকে পাওয়ার দিব। এই যে পাওয়ার দেওয়ার সাথে সাথে পাওয়ার আসতেছে। এখন যদি আমরা এটাকে প্রেস করি, এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। আর আমরা এখন এটাতে পাসওয়ার্ড দিব। এই যে প্রথমে দিতে হবে স্টার, এখন দিতে হবে 1 2 3। দেখতে পাচ্ছেন জ্বলতেছে এবং 3 সেকেন্ড পর অফ হয়ে যাবে। পাসওয়ার্ড যে কোনো পাসওয়ার্ড দেওয়ার শুরুতে প্রথমে দিতে হবে স্টার এবং পাসওয়ার্ড দিতে হবে 1 2 3। এখন চলতেছে। আচ্ছা, এখন আমরা এটাতে রিলে বোর্ড কানেক্ট করব। এই যে প্রথমে রিলে নিলাম, রিলে নেওয়ার পর রিলে ভিসিসির সাথে যে রিলের যে ভিসিসির সাথে আরডুইনো ভিসিসি কানেক্ট করব। এই যে আরডুইনো ভিসিসি এখানে আছে, আরডুইনো মেগাতে আরডুইনো উন্নত থাকে এই জায়গাতে, এখান থেকে নেওয়ার সমস্যা নেই। রিলের গ্রাউন্ড থেকে এবং গ্রাউন্ডের সাথে গ্রাউন্ড কানেক্ট করব। এখান থেকে গ্রাউন্ড নিলাম, এই যে গ্রাউন্ড কানেক্ট করলাম। 1 নম্বর চ্যানেলকে আমরা আরডুইনো 12 নম্বর পিনে কানেক্ট করব, সুতরাং আমরা এটাকে তুলে ফেলবো এবং 12 নম্বর পিনের সাথে কানেক্ট করে দিব। এখন যদি আমরা এটাকে প্রেস করি তখন এখানে একটা বাতি জ্বালার কথা, এই যে দেখুন চলতেছে এবং 3 সেকেন্ড পর অফ হয়ে যাওয়ার কথা। এবং আমরা যদি এখানে পাসওয়ার্ড দিই যে 1 2 3, এই দেখতে পাচ্ছেন চলতেছে। এখন আমরা কি করব, এটাতে সলিনয়েড লক সংযুক্ত করব। সলিনয়েড সংযুক্ত করার জন্য আমাদের 12 ভোল্টের প্রয়োজন হয়। এই যে এটা হচ্ছে আমাদের 12 ভোল্ট আউটপুট সাপ্লাই। এই যে 12 ভোল্টের সাথে প্রথমে আমরা নেগেটিভের সাথে নেগেটিভ আমরা কানেক্ট করে দেব।
কি করব, এই যে 1 নাম্বার চ্যানেলের রিলেটার এটার সাথে আমরা এই দুই প্রান্ত কানেক্ট করে দেব। সেট দেওয়ার পর আমরা যখন এটা যে এখানে রাখবো, যখন পাওয়ার আসে আমরা তখন প্রেস দেবো। দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেছে, এবং সেটা ওপেন করে আবার প্রেস দেবো। এই যে দেখেন, এই যখন আমরা এখন একটা পাসওয়ার্ড দিব, যে *1 2 3 দেখতে পাচ্ছেন, তখন এটা চলে গেছে। এই যে কিপ্যাড বেসড ডোর লক করার জন্য আমরা প্রথমে যাব Arduino IDE তে। এখানে আসার পর এমন একটি পেজ আসবে। এমন একটি পেজ আসার পর আমরা প্রথমে যাব স্ক্র্যাচে, এরপরে যাব লাইব্রেরি, এরপর যাব আমরা ইনক্লুড লাইব্রেরি থেকে যাব অ্যাড জিপ লাইব্রেরি। জিপ লাইব্রেরি থেকে আমি যেহেতু ডেস্কটপে রাখছি, আমি ডেস্কটপে যাব, এবং আমি যেহেতু রাখছি নিউ ফোল্ডার 4-এ, সুতরাং আমি নিউ ফোল্ডার 4-এ যাব। এই যে দেখেন কিপ্যাড জিপ, এই কিপ্যাড জিপটা, এই ফাইলটা আমি আমার ভিডিওর নিচে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, এবং আমি কোড এবং সার্কিট ডায়াগ্রাম দিয়ে দেবো। এখান থেকে আমরা জাস্ট ওপেন করে নেবেন। এই যে দেখাচ্ছে এই লাইব্রেরি নেম কিপ্যাড অলরেডি এক্সিট, অর্থাৎ আমার এই লাইব্রেরিটা অলরেডি এখানে আছে। আপনার কিন্তু এই লেখাটা আসবে না, আপনার লেখা থাকবে লাইব্রেরি অ্যাড সাকসেসফুল ডান, এরকম কিছু লেখা থাকবে। এরপরে আমরা আমাদের কোডে যাব। যেহেতু আমি কোডটি দিয়ে দিব, আপনারা এখান থেকে ঢুকে যাবেন। এই যে কোডটি, এই যে এখানে কিপ্যাড ডোর লক, এখানে আমরা বাটনের জন্য এই 0 পিন ইউজ করছি, এবং পাসওয়ার্ড হচ্ছে 1 2 3 দিয়ে লিখছি। আপনারা যে কোনো 3টা পাসওয়ার্ড ইউজ করতে পারবেন, যে কোনো 3টা এখানে লিখে দিবেন, যে অর্থাৎ 3 ডিজিট হতে হবে, 3 সংখ্যার চেয়ে বেশি করা যাবে না। এটা হচ্ছে আমাদের প্রোগ্রাম। এই যে প্রোগ্রামটা আমরা দিয়ে দিব ভিডিওর নিচে, আপনারা সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।